সবাই আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল ভিডিও টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো একটি ইথারনেট কেবল কিভাবে আপনারা তৈরি করবেন। তার আগে আপনাদের বলে নিই, বাজারে আপনারা রেডিমেড কিছু ইথারনেট কেবল পাবেন। কিছু কিছু সময় আপনাদের রাউটারের সাথেও আপনাদের কেবলটি আপনারা পান। আমি একটি স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। এরকম একটি কেবল আপনারা রাউটারের সাথে পাবেন, আর না হয় আপনাদের কিনে নিতে হবে 1 মিটার বা 3 মিটার এই ধরনের। আর আজকে আপনার যেটুকু প্রয়োজন, যেটুকু লং প্রয়োজন, এতটুকু আপনি তৈরি করে কীভাবে নেবেন, একটি ইথারনেট কেবল কীভাবে বানাবেন সেটি আপনাদের আজকে আমি দেখাবো। চলুন সরাসরি আমরা ইথারনেট কেবলটি তৈরি করে দেখাই আপনাদের। ওকে দর্শক, আমি এখন আপনাদের দেখাবো কীভাবে কেবলটি আপনারা বানাবেন। তো তার আগে আপনাদের এই কেবল তৈরি করার যে কোন টুলসগুলো প্রয়োজন সেগুলোর সাথে পরিচয় করে দিই। প্রথমে এটা আছে কেবল কাটার, কেবল ইনসুলেশন কাটার। আর এটাও কেবল কাটার, কাটিং করার জন্য। আর মোস্ট ইম্পর্টেন্ট যে টুলসটি সেটা হলো এটা দিয়ে আপনি এই ক্রিম্পিং করবেন। RJ45 ক্রিম্পিং করতে হবে। আর এটা হলো আপনার কেবল টেস্টার। এটাতে এই কেবলটা তৈরি করার পরে আমরা এই কেবলটা টেস্ট করব। আর এখানে দেখতে পাচ্ছেন দুটি RJ45 আমি রেখেছি এখানে। এটা হলো RJ45। আর এখানে একটু এই 1 মিটার কেবলের ভিতরে কেবল দিয়ে আপনাদের কানেকশন করে আমি দেখাবো। তো চলুন প্রথমে আমরা দর্শক, সর্বপ্রথম আমরা ইনসুলেশন কাটারের সাহায্যে ইনসুলেশনটা ছাড়িয়ে নেব। তারপর আমরা একটি কেবলের মাঝখানে একটি প্লাস্টিকের আবরণ দেখতে পাচ্ছেন, এটাকে কেটে ফেলে দিবেন। তারপরে একটি করে এখানে তারগুলো টুইস্ট করা আছে, প্রত্যেকটাকে আনটুইস্ট করে নেবেন। আমি আপনাদের এই কেবলগুলোকে সাজানোর জন্য একটি কোড ইউজ করতে হয়। কোডটি হলো বি কোড। আমি একটি ডায়াগ্রাম দিয়ে দিব, আপনারা ওই ডায়াগ্রাম দেখে কেবলগুলো সাজিয়ে নেবেন। কেবলগুলোকে একটু ভালো করে স্ট্রেট করে নেবেন। তারপর কালার কোডটা সাজিয়ে নেবেন। প্রথমে অরেঞ্জ, হোয়াইট, অরেঞ্জ, গ্রিন, হোয়াইট, ব্লু, হোয়াইট, গ্রিন, ব্রাউন, হোয়াইট, ব্রাউন। ঠিক এইভাবে আপনারা কেবলগুলোকে সাজিয়ে নেবেন। একটু ভালো করে দেখে নেবেন যে আপনাদের কেবলগুলো ঠিকভাবে সাজানো হয়েছে কিনা। তারপর কাটার সাহায্যে কেবলটাকে কেটে নেবেন। একদম সোজা করে কাটবেন, একবারে যদি না হয় আরও একবার কাটবেন, অসুবিধা নেই। ঠিক এভাবে কাটবেন, সোজা করে।
ঠিক এইভাবে কেটে নেওয়ার পরে RJ45টি নেবেন। RJ45 এর এই পয়েন্টটি নিচে থাকবে, এটি উপরে রেখে এইভাবে RJ45 এর সাথে অ্যাডজাস্ট করবেন। ঠিক এইভাবে ভালো করে অ্যাডজাস্ট করে নিয়ে পাঞ্চিং টুলের সাহায্যে পাঞ্চিং টুলের এই পয়েন্টটায়, ঠিক এই পয়েন্টে RJ45টি এইভাবে রেখে ভালো করে প্রেস করে দেবেন। এভাবে দেখবেন RJ45টি কানেক্ট হয়ে গেছে। ঠিক সেম প্রসেসে আপনি অন্য সাইডটিও কানেক্ট করে নেবেন, সেম প্রসেসে। এরপর আমরা এই কেবল টেস্টারের সাহায্যে আমরা কেবলটি টেস্ট করে নেব। আপনার কাছে কেবল টেস্টারটি না থাকলেও চলবে। আপনি যদি পারফেক্টলি কালার কোডটি ইউজ করে থাকেন, আপনার কেবলটি অবশ্যই কাজ করবে। হ্যাঁ, আমরা কেবলের একটি পয়েন্ট সুইচ টেস্টারের এই পাশটি লাগাবো, আর একটি পয়েন্ট এই পাশটি লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচটি এটি একটু উল্টা, আমি এটা একটু ঘুরিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর সাহায্যে। দেখতে পাচ্ছেন এখানে এই টেস্টারটি এখানে 1 থেকে 8 পর্যন্ত আছে, এই তো 1 থেকে 8 পর্যন্ত আছে। আমরা এখন সুইচটি অন করব। দেখতে পাচ্ছেন এই লাল বাতিটি 1 থেকে 8 পর্যন্ত যাচ্ছে। আমাদের এই দুটি সাইডেই 1 থেকে 8 পর্যন্ত যাচ্ছে, তার মানে আমাদের এই কেবলটি পারফেক্টলি কানেক্ট হয়েছে। এখন এই কেবলটি ইউজ করে আপনি আপনার রাউটার থেকে ল্যাপটপে ইউজ করতে পারেন, আর ল্যাপটপ থেকে ল্যাপটপে ইউজ করতে পারেন। মূলত আমরা এই কেবলটি ইউজ করি ডাটা একটি জায়গা থেকে আরেকটি জায়গায় ডাটা ট্রান্সফারের জন্য। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই চ্যানেলটি নতুন ইউটিউব চ্যানেল, ডিজিটাল ভিডিও টিপস। আপনারা যারা ডিজিটাল সম্পর্কে আইডিয়া নিতে চান আর কিছু শিখতে চান, তাহলে আপনারা আমার এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থাকবেন। ইনশাল্লাহ আমি আরও ভালো ভিডিও আপলোড করব। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও আপনাদের চাই। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও আপলোড করার। আজকের মতো এখানে শেষ, ফিরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন।